এই দেখুন মা মেয়ে এবং নাতির একটা কি সুন্দর পরিবার। দেখুন কি সুন্দরভাবে এরা একটা পেটির মধ্যে অ্যাডজাস্ট হয়ে গেছে। এ হলো মা, বড় মা, তারপরে এ হলো মেয়ে, এবং মেয়ের পেটে হয়েছে এই কুটকি, এক ছোট্ট একটা। হ্যাঁ, এবং মা মেয়ের বাচ্চাটারে এমনভাবে আদর করে, নিজেই রাখে কাছে, এমনকি নিজের দুধটাও খাইয়ে দেয় এবং খুব আদর করে, যা আমরা মানুষেও হয়তো এটা পারবো না। এই দেখুন নাতি নিয়ে কিভাবে শুয়ে আছে। তো দেখুন আপনাদের কেমন লাগে, আপনারা কি পশু ভালোবাসেন? যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমাকেও ভালোবাসা অবশ্যই দেবেন, আমার লাইক এবং শেয়ারটা করে দেবেন।